Hey guys, what's up everybody? It's your Gabru here, back into the game with the new video. Okay, so guys, আজকে আমি কথা বলবো ফুল ডে অফ ইটিং নিয়ে। কীভাবে তোমরা সারাদিন একটি হেলদি ডায়েট মেনটেন করতে পারো এবং ফিট থাকতে পারো। কারণ অনেকেই আছে আমার মতো যারা স্কুল কলেজ বা অফিসেও যারা যায় তারা লো বাজেটে হেলদি ডায়েট মেনটেন করতে পারে না, সেজন্য আমি এই ডায়েটটা নিয়েছি। এটা যারা ওয়ার্কআউট করে তারাও কনজিউম করতে পারে, যারা ওয়ার্কআউট না করে তারাও এই ডায়েটটা ফলো করতে পারে। দিস ইজ মাই ফেভারিট ভিডিও টু মেক অ্যান্ড ইয়োর ফেভারিট ভিডিও টু ওয়াচ। সো লেটস গো। সো গাইস, এখন আমি সবাই ঘুম থেকে উঠলাম এবং আমি এবারে আমার ফার্স্ট মিল নেবো, যেটা হলো 1 কাপ গরম কফি। এবং আমি এই ভিডিওটাতে দেখাবো যে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে শুরু করে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত আমি কী কী মিল কনজিউম করি এবং তোমরাও এটা কনজিউম করতে পারো। তো চলো, এখন আমি শুরু করছি কফি দিয়ে। তো কফির রেসিপিটা দেখে নাও। সকালে উঠে কফি তৈরির জন্য বেশি কিছুর প্রয়োজন হয় না, জাস্ট পরিমাণ মতো দুধে একটা 2 টাকার নেসকাফে স্যাশে দিয়ে ভালো করে নাড়লেই তৈরি হয়ে যায়। এবং আমি যে কফিটা খাই সেটা পুরোপুরি চিনি ছাড়াই, এবং কফি দিয়ে দিনের স্টার্ট হলে সেটা খুবই এনার্জেটিক হয় এবং ঘুমটাকে কাটাতে সাহায্য করে। সেজন্য আমি ঘুম থেকে উঠে অ্যাট ফার্স্ট এটাই দেখা হচ্ছে। এরপরে আমার ব্রেকফাস্টে, যেটা আমার প্রি ওয়ার্কআউট মিলও বটে এবং ট্রাস্ট মি এটা খুবই হেলদি। তো চলো ব্রেকফাস্টে দেখা হচ্ছে। আমার ব্রেকফাস্টে ছিল ওটস, কিছু আলমন্ডস, 2টো হোল এগ এবং কিষান জ্যাম। তো চলো এর প্রিপারেশন দেখে নেওয়া যাক। প্রথমে ভালোভাবে ফোটানো গরম দুধে আমরা ওটস মেশাবো, সেটা পরিমাণ মতো হতে পারে। 50 গ্রাম আমি এখানে মিশিয়েছি অ্যাপ্রক্স। অ্যান্ড দেন এটাকে 2 থেকে 3 মিনিট ভালোভাবে ফোটাতে হবে এবং তারপরে নামিয়ে নিতে হবে। দেন ইট ইজ রেডি ফর গার্নিশ। আমি এটাকে আলমন্ড দিয়ে গার্নিশ করেছি। তোমরা চাইলে যে কোনো ফ্রুট যেমন কলা এবং যে কোনো সিজনাল ফুড ইউজ করতে পারো। আমি ডিম নিয়েছিলাম ফর প্রোটিন পারপাস। অ্যান্ড আমি যেহেতু এটাতে চিনি মেশাইনি, টেস্টের জন্য আমি জ্যাম নিয়েছিলাম, কারণ টেস্টও ম্যাটার করে। অ্যান্ড দেন ফাইনালি আমার হাইলি বেনিফিশিয়াল ব্রেকফাস্ট ইজ রেডি অ্যান্ড আই এম এনজয়িং ইট। আমার ওপিনিয়নে ওটমিল সব থেকে সেরা ব্রেকফাস্ট অপশান হতে পারে। যাদের ওটসের টেস্ট পছন্দ নয় তারা ব্রাউন ব্রেড উইথ পিনাট বাটার এবং এগ, ব্যানানা এগুলো নিতে পারো। সো ওটস আমরা কেন নেব? ওটস নেওয়ার কারণ হলো এটা ওয়েল সোর্স অফ কমপ্লেক্স কার্বোহাইড্রেটস অ্যান্ড ফাইবার, যেটা আপনাকে সারাদিন অ্যাক্টিভ রাখবে, হোল ডে আপনাকে এনার্জি দেবে। তো এরপরে আমি যাব ওয়ার্কআউট করতে জিমে। তো তারপরের মিল হবে আমার লাঞ্চ। লাঞ্চে ছিল বিশুদ্ধ বাঙালি খাবার, ছিল শিম বটবটি আলু দিয়ে চচ্চড়ি, ভোলা মাছ, ভাত, তার সাথে ছিল ডাল এবং পোস্ত চিংড়ি। পোস্ত চিংড়ি আমার ওয়ান অফ দ্য ফেভারেট ফুড, যেটা আমি সব থেকে বেশি ভালোবাসি। জাস্ট জিভে জল আসা লাঞ্চ। সো গাইস, বেসিক্যালি বাড়িতে যা রান্না হয় আমি সেটাই লাঞ্চে কনজিউম করার চেষ্টা করি। আজকে চিংড়ি হয়েছিল, অন্য কোনো দিন মাছও হয় এবং কোনো দিন ডাল এবং সবজি হয়। সেদিনকে আমি ডিম নেবার চেষ্টা করি, বিকজ আমি লাঞ্চে প্রোটিনের ভাগটা বেশি রাখার চেষ্টা করি, বিকজ এটা আমার পোস্ট ওয়ার্কআউট মিলও, সেজন্য প্রোটিনের ভাগটা আমি বেশি রাখার চেষ্টা করি। এখন বাজে পুরো 2টো এবং লাঞ্চ আমার কমপ্লিট। পরের মিল আমরা নেবো ইভিনিং স্ন্যাক্স, যেটা আমরা নেবো পুরো 5টার সময়। 2টো এবং 5টার মাঝখানে 3 ঘন্টা আমাদের 1 লিটার জল কনজিউম করতে হবে। দেখা হচ্ছে ইভিনিং স্ন্যাক্স মিলে। ইভিনিং স্ন্যাক্সে ছিল সবজি দিয়ে বাড়িতে তৈরি মশালা ওটস এবং কিছু আলমন্ডস, অ্যান্ড ইট ইজ ভেরি টেস্টি। সো গাইস, আমার ইভিনিং স্ন্যাক মিলটা তোমরা দেখলে, যেটা ছিল মশালা ওটস। এবং এই মশালা ওটসটা কিন্তু বাজার থেকে কেনা মশালা ওটস নয়, যেটা একদমই আনহেলদি। আমি ঘরে হেলদিভাবে মশালা ওটস তৈরি করেছি। আমি স্ন্যাক অপশানে মশালা ওটস নিয়েছি বলে তোমাদেরও মশালা ওটস নিতে হবে এরকম কোনো ব্যাপার নেই। তোমরা যে কোনো সিজনাল ফ্রুট ইউজ করতে পারো, কলা, আপেল, পেয়ারা ইউজ করতে পারো তোমরা। এছাড়া পিনাট বাটার উইথ ব্রেড এটাও তোমরা ইউজ করতে পারো, এবং গ্রিন টি উইথ সাম বিস্কিট এটাও তোমরা ইউজ করতে পারো। হিউজ অপশানস রয়েছে স্ন্যাক্সের। সো গাইস, ফাইনালি মিল নেওয়া কমপ্লিট। এখন আমি শুয়ে আছি, এখন বাজে 5:30 এবং শুয়ে শুয়ে কী দেখছি গাইস তোমরা গেস করতে পারো? গোপাল ভাঁড়। ডিনারে ছিল ভাত, ডিম ভাজা, ফুলকপি আলু দিয়ে একটা তরকারি এবং তার সাথে ছিল চিকেন। ড্যান্স ক্লাস করার পরে আমি খুবই হাংরি থাকি, সেজন্য আমি কিছু কিছু সময় কোয়ান্টিটি বাড়িয়েও নিই। একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে যে কোয়ান্টিটিটা যেন একটু লো থাকে, বিকজ আমাদের বডি দিনের বেলা যতটা নিউট্রিয়েন্ট অ্যাবজর্ব করে এবং খাবারকে ডাইজেস্ট করে ততটা কিন্তু রাতের বেলা করতে পারে না, বিকজ রাতের বেলা মেটাবলিজম লো থাকে। সেই জন্যই তো তোমরা একটা জিনিস খেয়াল রাখো যে রাত্রে যেন কোয়ান্টিটিটা একটু লো থাকে, দ্যাটস ইট।
চলো এবার দেখা হচ্ছে বিফোর বেড মিলে। আমি বিফোর বেড মিলে নিচ্ছি দুধ সুজি, যেটার বেশিরভাগটাই দুধ দিয়ে তৈরি, অ্যান্ড তোমরা চাইলে দুধ বা পনিরও কনজিউম করতে পারো। বেসিক্যালি ঘুমোতে যাওয়ার আধ ঘন্টা আগে আমি বিফোর বেড মিলটা কনজিউম করি যাতে এটা ডাইজেস্ট হয়ে যায়। অ্যান্ড আমি বিফোর বেড মিল স্লাইটলি বেশি নেওয়ার চেষ্টা করি, বিকজ আমার সকালে আবার ওয়ার্কআউটে করতে হয়, তো সেই জন্য আমি স্লাইট বেশি নিই বিফোর বেড মিল। অ্যান্ড দুধে কিন্তু কেসিন থাকে থ্রু আউট দ্য হোল নাইট, এটা আমাকে এনার্জি প্রোভাইড করবে। সো গাইস দ্যাটস অল ফর টুডেস ভিডিও, হোপ ইউ গাইস এনজয় দিস ভিডিও। অ্যান্ড এটা পুরোপুরি একটা ফ্যাট লস অ্যান্ড মাসাল গেইন একটা ডায়েট, যেটা আমি রিসেন্টলি ফলো করছি এবং আমি আমার রেজাল্টস পুরোপুরি দেখতে পাচ্ছি। এবং তোমরা যদি ভিডিওটা থেকে কোনো হেল্প পেয়ে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে যাও এবং লাইক কমেন্ট দিতে ভুলো না, এবং বন্ধুদের সাথে শেয়ারও করতে পারো। দেখা হচ্ছে গাইস নেক্সট ভিডিওতে। টিল দেন স্টে কুল অ্যান্ড বাই।